জন্মদিন কবি মৌসুমী মণ্ডল দেবনাথ। একটা শূন্য রাস্তা আরেকটা শূন্য রাস্তার দিকে শুধু এগিয়ে যাচ্ছে, একবারও থামছে না, একবারও পিছন ফিরে তাকাচ্ছে না। রাস্তার শ্বাসযন্ত্র না ছুঁয়েই পাশে দাঁড়িয়ে আছে একটি বৃদ্ধ শহর। তাকে পেরিয়ে আরেকটু বাঁদিকে মোড় নিলেই ফলিডলের শিশি হাতে নিশ্চিন্তপুর গ্রামের মৃত্যুঞ্জয় কৃষক পরিবার। এবার একদম স্ট্রেট রাস্তা, পাশেই বয়ে যাচ্ছে দম আটকে আসা দুর্বোধ্য এক নদী। আজ পর্যন্ত সে মুখ দেখেনি আয়নায়, অথচ তার ঢেউয়ের দমকে রোজ নিজের উড়ন্ত ডানা দেখে যায় ফড়িং। নদীর কান্না দেখে সব বিষণ্ণ পালক লুকিয়ে ফেলে এক বৃষ্টি ভালক একদিন। আজকাল আর পথে পথে মানুষের পায়ের ছাপ খুঁজে পাওয়া যায় না, জানো কবি। আকাশ জুড়ে একলা উড়ে পাখি। যে সমস্ত পাখিরা কোয়ারেন্টাইনে আছে ঘরে, তাদেরকে দক্ষিণা বাতাস খবর দিয়ে যায় পৃথিবীতে একটি নতুন ছন্দের পথ নাকি তৈরি হচ্ছে। সে পথে ছড়িয়ে আছে পাকা ফলের সুবাস, ঘাসেদের নেশার দেশ। সেখানে মানুষ ও হরিণ একসঙ্গে দল বেঁধে ফল ভাগাভাগি করে খাবে। এখন যেমন বৃক্ষের ছাইপাশ মেখে আমরা মৎস্য করি, আলোর দিকে ব্যঙ্গ করে সিটি ছুড়ে দিই, আমাদের সেই সব সামুদ্রিক কাজ ভেঙে দেওয়া সমূহ বেলাভূমে জলের সীমানা বেঁধে দিয়েছে কারা। রাত শেষ হবার আগেই আকাশে উঁকি দেয় 25শে বৈশাখের ভোর ভোর চাঁদ। আমাদের দুপুরের ভাত ঘুমের বালিশে আঁকা শিমুল ফুল ঠোঁটে নিয়ে পালিয়ে গেছে ঘুঘু পাখির দল। এসেছি শহর ছেড়ে প্রিয় পাহাড় তলায়, আজ আবার পাহাড়ের পায়ের কাছে সাজিয়ে রাখবো কিছু জঙ্গলি ঘ্রাণ, ম্যাগনোলিয়ার অম্লান ভালোবাসা, অথবা একটা সবুজ চন্দনার শীষ। আমলকি বনের নিঃশর্ত বাতাস ছুঁয়ে আছে অবাক গীতবিতান। হারিয়ে ফেলা মোড় ফুলের চিবুক ছুঁয়ে ঝরবে নক্ষত্রলোকের আলো মায়ার উঠোনে। বুকের ভিতর গ্রহ থেকে রাধা ভাব ললিত পদাবলী ছড়িয়ে পড়ছে শেষ বৈশাখের দ্বীপ প্রহরে। অথচ তেমন কথা না দিলেও বৃষ্টির দানা ভেজিয়ে গেছে আমের পল্লব। কোনো একদিন সব কিছু ভুলে যায় সবাই, এমনটা বলেছিল অনেকে। সকালের দরজা ঠেলে ঠেলে কালো মেঘেরা উড়ে আসে অসময়ের বর্ষাতি গায়ে, বলে যায় মানুষ না হওয়ার গল্প। তবু আজ মেঘ ভাঙা আকাশ ছাঁচা বৃষ্টি ছাটে ভিজুক তোমার আজানো কেশ মেঘের মতো দাঁড়ি। আমার সকল অপারগতা পেরিয়ে তেল রঙে আঁকা হলুদ জন্মদিনের ছবি কখন সেজেছে কনক চন্দনে। হে নূতন দেখা দিকার বার, জন্মের প্রথম শুভক্ষণ।